হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তোমরা তো আগের ভিডিওতেই দেখলে ফুচকা রেসিপি বানানোর জন্য আমি প্রথমে ফুচকাগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার চলো ফুচকার চাটটাও বানিয়ে ফেলা যায়। প্রথমেই আমি আলুর চাটটা বানাবো, তার জন্য এখানে একটা সিদ্ধ করা আলুকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল, বিট লবণ, লঙ্কার গুঁড়ো, লবণ, শসা কুচি, পেঁয়াজ কুচি, আগে থেকে ভেজে রাখা বাদাম আর কাঁচা ছোলা দিয়ে আলুটাকে ভালোভাবে লাল লাল করে মাখিয়ে নিয়েছিলাম। এবার চলো তেঁতুল জল বানিয়ে নেবার পালা। একটা পাত্রের মধ্যে জল দিয়ে তেঁতুলটাকে ভালোভাবে গুলে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো। তেঁতুল জলটা বানিয়ে নেবার পর একটু আমি আলুর সাথেও মাখিয়ে নিয়েছিলাম। ফুচকা ভাজার রেসিপিটাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তোমাদের আর কি বলে ধন্যবাদ দেবো। তোমরা এমনই ভালোবাসা দিতে থাকো, আর যারা এখনো ভিডিওটা দেখোনি চটপট চ্যানেলে গিয়ে দেখে আসো। এবার চলো ফুচকাটাকে টেস্ট করার পালা। ফুচকাটা খেতে এতটা টেস্টি ছিল, তোমাদের আর কি বলবো। নেক্সট কি রেসিপি ট্রাই করবো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যাও। তো চলো আজকের মতো টাটা।